কখন থেকে বসে রয়েছি, মাল দে, তাড়াতাড়ি মাল দে। মন্টু তুই এরকম করবি আমি কখনো ভাবতে পারিনি, তুই হলো বেঈমান বন্ধু। পানি ডাল, সুন্দর করে পানি ডাল। তুই কোথায় পানি ঢাললি? আমি এরকম করবি কেন? তুই তোর কি আমার হয়েছে? ভাত কোথায় গেল? আমার ভাত কোথায় গেল সব? আমার ভাত যে সোনিয়া নিয়ে চলে গেছে। এই টিভি গুলো পরিষ্কার করে দে সুন্দর ভাবে। দেখো না আমি কি সুন্দর করে পরিষ্কার করতেছি, তোমার চোখ কোথায় গেছে? আমি তো দেখতেছি। এটা তুই কি করলি রে? আমার পাইপ দিয়ে মাথা ভেঙে দিলি। মাথা ভেঙে দেওয়াই উচিত, তুমি সবসময় খালি ঝগড়া করো। এটা তুই কি করলি? আবার ভেঙে দিলি। আমি এরকমই সবসময় করবো। তুই সাবধানে গাড়ি চালা, লাগিয়ে দিবি, লাগিয়ে দিবি।